বন্ধুরা অনেকে মনে করেন যে মহাকাশে কোনো আওয়াজই থাকে না, কিন্তু এটা সামান্য ভুল ধারণা। কারণ মহাকাশেরও নিজস্ব একটা আওয়াজ রয়েছে। মহাকাশে রেডিও তরঙ্গ ট্রাভেল করতে পারে, তাই মহাকাশে শব্দ রেডিও ওয়েভ ফর্মে থাকে, যা রেডিও ওয়েভ রিসিভারের মাধ্যমে রেকর্ড করা সম্ভব। তাহলে চলুন বন্ধুরা সৌরজগতের কিছু গ্রহের শব্দ শোনা যাক। নাম্বার 1 সান, নাম্বার 2 মার্কিউরি, Number 3 Venus, Number 4 Mars, Number 5 Earth। পার্ট 2 তে বাকি গ্রহের শব্দ নিয়ে আসবো, তাই ভিডিওকে লাইক আর চ্যানেলকে